হ্যালো বন্ধুরা, তো আমি শাহরুল আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকের ভিডিওতে আমি কি দেখাবো সেটা কোথাও ঘুরতে যাব না বা কোনো ব্লগ করব না। আজকের ভিডিওতে আমি একটা আনবক্সিং করতে চলেছি, আর সেটা হলো গাইজ ফাইনালি আমি নিয়ে নিয়েছি ডিজিটেকের DWM-101 মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন। ফাইনালি আমি নিয়ে নিয়েছি গাইজ। এই মাইকটা নেওয়ার পিছনে আমার অনেক কারণ রয়েছে, বিকজ তোমরা জানো আমার মেন চ্যানেলের ভিডিও করতে, বাইকের ভিডিও করতে অনেক লং যেতে হয়, আর সেখানে অনেকটা তারের প্রবলেম হতো, তারটা জড়িয়ে যেত, অনেক সময় ছাড়াতে হতো। কিংবা আর একটা সবথেকে বড় কারণ হলো যে তারের মাইক্রোফোন আমি ব্যবহার করতাম আগে বোয়া M1 ডবল মাইক্রোফোন ডুয়েল। তো সেটা মাইক্রোফোন ব্যবহার করতে যেখানে আমি হেডফোন জ্যাক লাগাতাম ওইখান থেকে অনেক সময় সাউন্ড আসতো, কিংবা অনেক সময় সাউন্ড রেকর্ডও হয়নি। আমি কলকাতা থেকে ভিডিও করতে গিয়েছিলাম ব্যারাকপুরে, দুটো দোকানে ভিডিও করেছি, বাড়িতে এসে দেখছি সাউন্ডই নেই। এবার শুধু মোবাইলের মাইক্রোফোনে ইউজ করলে অন্তত সাউন্ডটা আসে, সেটা নয়েজ আসুক বা কিছু, আর এই পিনটা লাগালে না টোটালি সাউন্ডই আসে না। আমি কলকাতা থেকে ভিডিও করে এসে বাড়িতে এসে দেখছি সাউন্ড নেই। তারপরে এডিট করার সময় আমি ভাবলাম কী হলো এটা, আমি তো ভিডিও করলাম আর আমি অতটা চেকও করিনি যে মাইক্রোফোন, আমি জানি হচ্ছে সাউন্ড হবে, কোনো ব্যাপারই না, মাইক্রোফোন ভালো। তারপর দেখছি এই সমস্যা হচ্ছে। ইভেন আমি শোরুমেও ভিডিও করতে গিয়েছি, দেখছি যে দুবার ভিডিও করা হয়েছে তবুও সাউন্ড নেই। এবার একটা মানুষ কতবার ভিডিও করতে পারে, একটা করে ভিডিও 25 মিনিট 27 মিনিট অতবার কি একই বলতে পারে, আর বারবার বিরক্ত লেগে যায় একবার। তারপরে আমি দ্বিতীয়বার বুদ্ধি করে আর একটা এক্সট্রা ফোন কামালদার পকেটে লাগিয়ে দিয়েছিলাম, যার জন্য সাউন্ডটা মোটামুটি আমার হয়ে গিয়েছিল। বাট তারপর ভাবলাম যে এটা আমার ওয়্যারলেস মাইক্রোফোন নেওয়ার প্রয়োজন আছে, তারটাও জড়োবে না, আর একটা ভালো মাইক্রোফোন। তাই আমি ফাইনালি ডিসাইড করলাম যে ওয়্যারলেস মাইক্রোফোন নেবো। ওয়্যারলেস মাইক্রোফোন যখন আমি সার্চ করলাম গুগলে গিয়ে দেখছি তো অনেক দাম, রোডের দাম 22,000 টাকা, আর আমার লাগবে ডবল, যেহেতু আমি ডবল ভিডিও করি, দোকানদারকে দিয়ে আমিও নিজেও কথা বলি। তাই আমি কম দামের মাইক্রোফোন সার্চ করতে করতে মোবাইলের মাইক্রোফোন অনেক পেয়েছিলাম, বোয়ারও ছিল এবং নতুন কি K1 নাকি ওটাও ছিল, বাট আমি ওগুলো শুধু মোবাইলে ইউজ করা ছিল। আর আমি ফাইনালি দেখতে দেখতে দেখেছিলাম এই ডিজিটেকের DWM-101 মাইক্রোফোনটা, যেটা ক্যামেরাতেও তোমরা ইউজ করতে পারবে এবং মোবাইলেও তোমরা ইউজ করতে পারবে। তো গাইস এই মাইক্রোফোনটার আনবক্সিং আজকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। গাইস এর দাম নিয়েছে মাত্র 4,299 টাকা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, ওয়্যারলেস মাইক্রোফোন, তাও ডবল, মাত্র 4,299 টাকায় নিয়েছে। আর এর সাথে ইকোর ফিচার্স আছে অনেক, 100 মিটারের ডিস্টেন্সেও তোমরা ভিডিও করতে পারবে। আর এটা আনবক্সিং করে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। এর সাথে পপ আপ ফিল্টারও রয়েছে এবং ক্যামেরায়ও ইউজ করতে পারবে, তোমরা মোবাইলেতে ইউজ করতে পারবে, সাথে সাথে ক্যামেরায়ও, যেটা এই দামে আর কোনো মাইক্রোফোন দেয় বলে আমার মনে হয় না। তাই এটা আমার কম দামে সবথেকে বেস্ট ওয়্যারলেস মাইক্রোফোন মনে হচ্ছে। তো এটা আনবক্সিং করে এবার তোমাদেরকে আমি সাউন্ডটা শোনাবো, কেমন সাউন্ড, ইকো ফিচার শোনাবো, এর সাথে কী কী দিয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা সকলে পুরো দেখো। তো গাইস চলে এসেছি, দেখো আমি আনবক্সিং করতে। এটা হলো ডিজিটেকের দেখো লেখা আছে প্রফেশনাল ওয়্যারলেস মাইক্রোফোন সিস্টেম DWM-101, এটার মডেল। এটা তোমরা অ্যামাজনে পেয়ে যাবে, ফ্লিপকার্টে অ্যাভেলেবেল নেই। আর এটার প্রাইস হলো 4,299 টাকা। তো আমি আনবক্সিং করছি। ফার্স্ট বক্স, অ্যামাজনের বক্সটা তো আমি ছিঁড়ে দিয়েছি, কারণ এটা আমি অলরেডি ইউজ করেছি একবার। তো বক্সটা এরকম আসবে, ফার্স্ট তোমাদেরকে আনবক্সিং করতে হবে। তারপরে দেখো কত সুন্দর একটা ব্যাগের ভেতরে মাইক্রোফোনটা থাকে, ড্রোনের মতো, ড্রোনের ব্যাগটা ঠিক অনেকটাই এরকম থাকে। তো এটা চেনটা ফার্স্ট খোলা যাক, দেখো। তারপরে এই দেখো অনেক কিছু রয়েছে এর সাথে। ফার্স্ট কী কী আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট শুরুতে দেখে নেবো যেটা, এটা হলো তোমরা ক্যামেরা ইউজ করতে পারবে, ডিএসএলআরের পিন রয়েছে এটাতে, 3.5 না কত জ্যাক আমি জানি না ঠিক। তারপর রয়েছে দেখো এর সাথে দুটো হেডফোন রয়েছে। হেডফোনটা তোমরা এখানে লাগিয়ে ডাইরেক্ট শুনতে পারবে, ডাইরেক্ট আওয়াজ শুনতে পারবে, মোবাইলে কানেক্ট করো আর না করো। ওই দুটো ট্রান্সমিটার আছে আর একটা রিসিভার আছে, রিসিভারে লাগিয়ে তোমরা শুনতে পারো। দুটো হেডফোন রয়েছে, দেখো দুটো হেডফোন রয়েছে। হেডফোনটা একটা খুলে দিই তোমাদেরকে, দেখো এটা খুব দামি হেডফোন না,
বাট শোনার জন্য ঠিক আছে। দেখো দুটো হেডফোন রয়েছে এর সাথে, এই যে হলো এটা টাইপ সি টু টাইপ সি, মানে এটা তোমরা ফোনে ইউজ করতে হবে তোমাদেরকে। টাইপ সি টু টাইপ সি এটা তোমরা ফোনে ইউজ করতে পারবে। একটা লাগাতে হবে, এই যে দেখাই তোমাদেরকে, এই যে এখানে টাইপ সি আছে, এই টাইপ সিটা একটা এখানে লাগাতে হবে এবং একটা এখানে টাইপ সি লাগাতে হবে মোবাইলে। আচ্ছা, দ্বিতীয় হলো দেখো একসাথে তোমরা দুটো চার্জ দিতে পারবে। এর সাথে চার্জারের মানে ইয়েটা দেয় না, শুধু ইউএসবিটাই দেয়, ইউএসবিটাই শুধু দেয়, দুটো একসাথে তোমরা চার্জ করতে পারবে। আর সেকেন্ড হলো এইখানে লাস্টে সব যেমন বই থাকে কীভাবে তোমরা ব্যবহার করবে সেটা দেওয়া আছে দেখো পুরো। এটা থাক সাইডে রেখে দিই। আর লাস্ট যে দুটো হলো দেখো গাইস, এর সাথে কিন্তু পপ আপ ফিল্টার রয়েছে, মানে যাতে নয়েজ কিন্তু নয়েজ তাড়ানোর একটা এক্সট্রা ফিচার্স এখানে রয়েছে মাইকটাই। আমি তোমাদের সব দেখাবো এবং সাউন্ডটাও টেস্ট করে শোনাবো। আর তারপরে আমরা চলে যাই একদম, দেখো তিনটে মাইক্রোফোন। এবার অনেকে ভাবছে যে তিনটে কেন আমি তোমাদেরকে বলে দিই। এটা হলো রিসিভার, মানে এটা তোমাদের সাথে ফোনের সাথেই রাখতে হবে, টাইপ সি টু টাইপ সি ইউজ করবে। আর এই দুটো হলো ট্রান্সমিটার, মানে এই দুটোতে তোমরা কথা বলতে হবে। এই দুটোতে স্পিকার অলরেডি রয়েছে, দেখো আমি ফোকাস নিয়ে দেখাই। দুটোতে ওপরে স্পিকার আছে, ইকো আছে, হেডফোনের জায়গা রয়েছে এবং এটা হলো সাউন্ড মিউট করতে পারো এবং পাওয়ার অনও করতে পারো। ফার্স্ট তোমাদেরকে দেখিয়ে দিই, রিসিভারটা অন করবে। রিসিভারটা অন করলে দেখো এরকম সবুজ লাইট জ্বলছে। এখন কানেক্ট হয়নি বলে কিন্তু এটা সিগন্যাল আপ ডাউন হচ্ছে। দেখো আমি যখন এটা অন করব ট্রান্সমিটারটা, তখন ওটা কিন্তু অটোমেটিক কানেক্ট নিয়ে নেবে। দেখো অটোমেটিক খুব কুইক কানেক্ট নিয়ে নেয়। দেখো এবার এই সুইচটা যদি আমি পাওয়ারে চাপ দিই, এটা কিন্তু ইকো সুইচ। দেখো এটা কিন্তু চেপে থাকলে ইকো, এটা চেপে ধরে থাকলে, এই যে উপরে সুইচটা আছে, এটা চেপে ধরে থাকলে ইকো হবে। দেখো ইকো মোডটা দেখেছো, সবুজ গ্রিন হয়ে গেছে, মানে এটা ইকো চলবে এখন। আর এইখানে তোমরা হেডফোন লাগিয়ে ডিরেক্ট শুনতে পারবে কানে, রিসিভারে। আর এটা ট্রান্সমিটার, এটা ইকো চালু হয়ে গেছে, আবার চেপে ধরলে ইকোটা বন্ধ। আর একবার যদি চাপ দাও তোমরা, এটা নয়েজ কিন্তু ভালো ফিল্টার হবে। নয়েজ একবার টিপলে হবে, নয়েজ ক্যান্সেল হবে। আর এটা টিপে ধরে থাকলে ইকোটা চালু হবে। ভালো করে বোঝার চেষ্টা করো। আর এটা চেপে ধরলে পাওয়ার অফ হয়ে যাবে, আর একবার চাপলে সাউন্ডটা মিউট হয়ে যাবে, রেড হয়ে গেছে। দেখো তো এই দুটো একসাথে তোমরা ব্যবহার করতে পারবে, দুটোই মাইক্রোফোন রয়েছে। দেখো মোট তিনটে। আর এবার আমি তোমাদেরকে এর সাউন্ড চেক করিয়ে শোনাবো। এরকম চাপ দিলে কিন্তু দেখো এটা চাপ দিলে একবার মানে মিউট করা যায়, আর জোরে চাপ দিলে কিছুক্ষণ টিপে ধরে থাকলে এটা অফ হয়ে যাবে। এবার আমি তোমাদেরকে এর সাউন্ড চেক করে শোনাবো। তো গাইজ এখন আমি কথা বলছি ডিজিটেকের DWM-101 মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা আমার ফোনের সাথে কানেক্ট করা রয়েছে। এটা তোমরা চাইলে ক্যামেরার সাথেও ইউজ করতে পারো, তার মানে কেবল দেওয়াও রয়েছে ওর সাথে। আর সাউন্ডটা তো তোমরা এখন শুনতে পাচ্ছ, এটা কিন্তু বিনা নয়েজ ক্যান্সেলেশন। এখন নয়েজ ক্যান্সেলেশন করিনি আমি, দেখো সাউন্ড ভালো করে শোনো তোমরা। গাইজ এবার আমি তোমাদেরকে মেন এর ফিচার্সটা অন করব, সেটা হলো এই নয়েজটা কত ক্যান্সেল করে সেটা শোনাবো। নয়েজটা কতটা ক্যান্সেল করে সেটার জন্য আমি আমাদের ছাদে যাব, এখানে সাউন্ড খুব একটা নেই। তার আগে তোমাদেরকে আমি এর সবার ফার্স্ট ইকোটা চেক করিয়ে দিই, এর ইকোটা কেমন ফিচার্সটা। দেখো আমি এই যে পাওয়ার বাটন আছে, এটা টিপে ধরলে তোমরা ইকো অন করতে পারবে। তো আমি দেখো এখন নর্মালি কিন্তু কথা বলছি, তারপরে হ্যালো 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 হ্যালো, জানি না কেমন ইকো হচ্ছে, আমি বুঝতে পারছি না, পরে চেক করলে। তো আশা করছি ইকো হচ্ছে, এটা দারুণ ফিচার্স, তোমরা সেটা বুঝতে পারছো। হ্যালো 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 বন্ধুরা, আমি শাহরুল। তো বুঝতে পারছো এর ইকোটা কত সুন্দর কাজ করে। আর এই দামে এরকম মাইক্রোফোন ইকো দেবে আমি তো আর কোনো মাইক্রোফোনে খুঁজে পাইনি। অন্য রোডের দাম 22,000 টাকা, বড় ওরকম 14 এরকম সামথিং ওরকম দাম আছে। ডিজিটেক সব থেকে কম দামে এটা করে যায়, এটা খুব পাওয়া যায় কম, অ্যামাজনে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আমি ইকোটা এখন বন্ধ করি, দেখো। আর এখন নয়েজ শোনা যাচ্ছে না, আমি ছাদের ওপর গিয়ে নয়েজটা কতটা কাজ করে সেটা আমি তোমাদেরকে শোনাচ্ছি। সো গাইজ দেখো, আমি এটা টেস্ট করার জন্য ছাদের ওপর চলে এসেছি। আর এখন কতটা আমি কিন্তু নয়েজের মানে অপশানটা অন করিনি, তোমাদেরকে কতটা নয়েজ আসছে এখানে আমি ফার্স্ট শোনাই। দেখো কতটা নয়েজ আসছে তোমরা বুঝতে পেরেছো। এবার আমি নয়েজের অপশানটা অন করব। দেখো ওই ইকো মুডটাই শুধু জাস্ট একবার ক্লিক করলে এটা নয়েজের অপশানটা কাজ করবে। আর টিপে ধরলে ইকো অন হবে, আর একবার টিপলে মানে একটুখানি টিপে ধরে থাকলে ইকো অন হবে, আর একবার টিপলে এটা নয়েজ ক্যান্সেল হবে। দেখো, তো আমি এটা একবার সামথিং প্রেস করব। দেখো এবার নয়েজটা কত ক্যান্সেল হয়েছে সেটা আমি তোমাদেরকে শোনাচ্ছি। শুনতে পাচ্ছ তোমরা আর কোনো আওয়াজ? আর ওটা তো রয়েছে, তার সাথে দেখো এবার আমি ফিল্টারটাকেও লাগিয়ে নিই। ফিল্টারটা এই ওর ওপরে হালকা করে এটা ঘুরিয়ে দিলে দেখো, আর ফিল্টারটা দিলে আর টোটালি নয়েজ আসবে না। আর এটাতে তোমরা ক্লিপও রয়েছে, তোমরা শার্টের সাথে বা গেঞ্জির সাথে অ্যাড করতে পারবে। এবার আমি চুপ করে থাকলেও দেখো নয়েজ আসছে কিনা। তো দেখতে পাচ্ছ গাইস এই মাইক্রোফোনটা কেমন কাজ করে। তো ছোট্ট ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। আর যদি মানে অতটাও আনবক্সিং করতে পারিনি, আমি জানি আমি প্রো আনবক্সার না, তবু যতটা পারলাম চেষ্টা করলাম তোমাদেরকে তুলে ধরলাম। আমি একটা নতুন মাইক্রোফোন কিনেছি আর তাই ভাবলাম যে তোমাদেরকে তুলে ধরি। তো গাইস এই ডিজিটেকের DWM-101 ওয়্যারলেস মাইক্রোফোনটা তোমরা 101 মাইক্রোফোনটা যদি তোমরা কিনতে চাও, ডেসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া রয়েছে, অ্যামাজনের লিঙ্ক, ওখান দিয়ে গিয়ে তোমরা কিনতে পারো। আমি বলবো আমার মতে এটা একটা কম বাজেটের বেস্ট মাইক্রোফোনে, যেটার মধ্যে এত কিছু ফিচার্স রয়েছে। এবং তোমরা যে মোবাইলে শুধু ইউজ করবে তা না, মোবাইলের সাথে সাথেই মানে মোবাইলের পাশাপাশি ক্যামেরাতেও তোমরা ইউজ করতে পারবে। যারা স্টার্টিং করছো তাদের জন্য এটা একটা বেস্ট অপশান। আর এটাতে ডুয়েলও মাইক্রোফোন রয়েছে। আর তোমরা যারা প্র্যাঙ্ক ভিডিও করো, এটা তাদের জন্য একটা বেস্ট মাইক্রোফোন হবে, যেটা তারবিহীন ওয়্যারলেস মাইক্রোফোন। আর আমার সত্যি একটা মাইক্রোফোন কেনার খুব প্রয়োজন ছিল, তারওয়ালা মাইক্রোফোনে আমার প্রচুর সমস্যা হতো, তাই আমি ডিজিটেকের এই মাইক্রোফোনটা বেছে নিয়েছি, ওয়্যারলেস মাইক্রোফোন। তো আই হোপ তোমাদের সকলের ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ব্লগ চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সাথে সাথে মেন চ্যানেলের লিঙ্কও আমার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, ওখান দিয়ে মেন চ্যানেলটা গিয়েও তোমরা চেক করতে পারো, ওখানে ভালো ভালো ভিডিও আসে। আর পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।